আমাদের সবার সুবিধার্থে এখন আমরা গুলশান 1-এ আমাদের অফিস প্লাস হচ্ছে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার, যেখানে এসে আপনি আপনার প্রোডাক্টটা দেখে প্রোডাক্টের ইউজ সম্পর্কে জেনে দেন আপনি প্রোডাক্টটা নিতে পারছেন। সো এটার লোকেশন হচ্ছে গুলশান 1 শুটিং ক্লাবের ঠিক অপোজিটে স্বপ্নের লেভেল 3-তে। টোটাল হুবারের 4টা প্রোডাক্ট, ফ্লোর ম্যাট জেট, ভ্যাকিউম, ইম্পালস, কার এয়ার পিউরিফায়ার অ্যান্ড পাওয়ার ওয়াশ। এই হুভার এক্সপিরিয়েন্স সেন্টার আসলে আপনি কি কি পাচ্ছেন বা আমাদের এই এক্সপিরিয়েন্স সেন্টার আপনি কি কি দিচ্ছে সেটা নিয়ে আমরা দেখাচ্ছি। আমাদের যেই ফ্লোরমেট জেট, এটা হুভারের হচ্ছে সবচেয়ে মানে এই সময়ের জন্য সবচেয়ে ভ্যালুয়েবল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দিয়ে আপনি পাচ্ছেন হচ্ছে এই প্রোডাক্টটা আপনাকে ইনস্ট্যান্ট ধুয়ে মুছে ঘরটা ড্রাই করে দিচ্ছে। আর এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই পুরোটাই। এটাতে আপনি পরিষ্কার পানির ট্যাঙ্ক থাকছে, ডার্টি ওয়াটার ট্যাঙ্ক থাকছে, যেটা আপনাকে মানে পুরোপুরি ঘরটাকে একদম মানে কি বলে, এটা হচ্ছে আপনার একদম ড্রাই করে দিবি। ইভেন প্রত্যেকটা মানে ময়লা যেই সমস্যা মানে বাসায় যে ময়লার সমস্যাগুলো থাকে সেটাকেও দূর করে দিচ্ছে। আপনার গাড়ির ভিতরের যে মাইক্রো ডাস্ট প্লাস হচ্ছে ব্যাড স্মেলসগুলি থাকবে সেগুলি আমাদের কার এয়ার পিউরিফাই অ্যাজিউম করে আপনাকে একটা ফ্রেশ এয়ার দিচ্ছে, এবং পাওয়ার ওয়াশটা আপনার গাড়ির বাহ্যিক যে সৌন্দর্যটা সেটাকে বজায় রাখছে। আপনি দেখছেন জেট এবং ভ্যাকিউম ইম্পালস, এই দুইটা হচ্ছে আপনার বাসাটাকে ড্রাই যেসব ডাস্ট প্লাস হচ্ছে গিয়ে মানে ফ্লোর থেকে শুরু করে এভরি হাইজেনিক যে প্রবলেমগুলি সেগুলি সব কিছু থেকে এই জিনিসগুলি আপনাকে হেল্প করবে, আপনার বাসাটাকে হেলদি রাখবে। তো এই ছিল আমাদের হুভারের 4টা প্রোডাক্ট। সো আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা আমাদের অফিসে এসে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারছেন, প্লাস আপনারা অনলাইনে আমাদের ফেসবুক পেজ আছে যেখান থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল পাচ্ছেন। প্লাস আপনারা যদি চান যে এই দুইটার বাহিরেও আপনারা আমাদের প্রোডাক্ট কোথায় পেতে পারেন, সেটা হচ্ছে আপনাদের আশেপাশে ট্রান্সকমে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। টোটাল এখন পর্যন্ত 5টা আউটলেটে আমাদের প্রোডাক্ট অলরেডি গিয়েছে। গুলশান 1, গুলশান 2, উত্তরা সেক্টর 4 অ্যান্ড সেক্টর 14 উত্তরাতে, আর আরেকটা হচ্ছে শঙ্কর। এই 5টা এই এক্সপিরিয়েন্স সেন্টারে এসে আপনি যত ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের যত নলেজ আছে, আমাদের সব সময় 2-3 জন এক্সপার্ট থাকেই এখানে। আপনি এসে হচ্ছে তাদের সাথে কথা বলতে পারেন, দেখতে পারেন, বা আপনার প্রোডাক্ট সম্পর্কে যেই কোনো ধরনের যদি আইডিয়া দরকার হয় আপনি নিতে পারছেন।